গুড মর্নিং গাইস, আমি প্রীতম, তোমরা দেখছো প্রিন্স মোটো ব্লগ। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাই স্বাগত। আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলে। আজ আমি না কোনো বাইক নিয়ে বেরোবো, না মোটো ব্লগিং করবো, কিচ্ছু করবো না। আজকের বাইকের কটা এসেসারিজ কিনেছি, সেগুলো তোমাদের দেখাবো। আনবক্সিং অলরেডি আমি করে রেখেছি, তাও তোমাদের আরেকবার আমি দেখাচ্ছি। সো ফার্স্ট আমি নিয়েছি জানার একটা জিপিএস মাউন্ট, যেটাতে আমি হোল্ডারটা লাগাতে পারবো, সামনের হ্যান্ডেলে লাগবে, দেখতে পাচ্ছ। জানার আনবক্সিং করে আমি দেখাচ্ছি। প্রথমে কি কি কিনেছি সেগুলো দেখিয়ে নিই। সেকেন্ড, আমি একটা সিমটেকের মোবাইল হোল্ডার নিয়েছি। এটা আমি ওয়েলিংটন থেকে নিয়েছি। আগের প্রোডাক্টটা আমি অনলাইনে নিয়েছিলাম, কারণ ওয়েলিংটনে পাইনি, তাই জন্য। থার্ড, আমি একটা উইন্ডশিল্ড এক্সটেন্ডার নিয়েছি, দেখতেই পাচ্ছ, উইন্ডশিল্ড এক্সটেন্ডার। এটাও ওয়েলিংটন থেকে নিয়েছি। শুধুমাত্র জানার মোবাইল মাউন্টটা, ওটা আমি অনলাইনে নিয়েছি, কোথাও পাওয়া যাচ্ছিল না বলে। বাকি সব আমি যেগুলো দেখাচ্ছি সব আমি ওয়েলিংটন থেকে নিয়েছি। 4 নম্বর, আমি একটা 3-in-1 ফাস্ট চার্জার নিয়েছি, যেটা বাইকের সাথে, বাইকের ব্যাটারির সাথে ফিট হয়ে যাবে, যাতে লং ট্রিপে গেলে আমার ফোন চার্জের কোনো অসুবিধা না হয়। 5 নম্বর, আর একটা জিনিস নিয়েছি, যেটা আমার নয়, কিন্তু কাল ওয়েলিংটন গিয়ে কিনেছিলাম, সৌমির একটা গ্লাভস। এটা আমার না, যে ভিডিও করছে মানে আমার দাদা, তো সে কিনেছে, তো এটাও দেখিয়ে দিলাম। তো চলো এবার আমি প্রতিটা জিনিস আনবক্সিং করে দেখাবো, আর প্রতিটার প্রাইস কি আছে বলবো, আর অনলাইন প্রাইস কি বলবো। দুটোর কম্পেয়ার করে তোমরা দেখো যে অফলাইনে বেটার না অনলাইনে বেটার। জানার মোবাইল মাউন্টটা আমি খুলে তোমাদের দেখাচ্ছি। আমি আগেই ওপেনিং করে নিয়েছিলাম কালকে, তাও আমি আবার দেখাচ্ছি তোমাদেরকে। তো ফার্স্ট এই কটাই, আর কিছু দেয়নি, যা জিনিস এর মধ্যেই আছে। প্রথমে দেখাই, এইগুলো হচ্ছে কয়েকটা অ্যালাঙ্কি দিয়েছে, যেটা হ্যান্ডেলের সাথে লাগবে, তো আমি ফিটিংস করে তোমাদের দেখাবো। এই কটা জিনিস দিয়েছে। তারপরে এই একটা জিনিস, যেটার ওপরে এই রকমভাবে থাকবে, এতে মোবাইল, এটা মাউন্টটা এইভাবে থাকবে। তো সব আমি ফিটিংস করে দেখাবো, তোমরা আগে দেখে নাও জিনিসগুলো। এই দুটোর সাথে এই রকমভাবে ফিটিংস হবে, এইভাবে হ্যান্ডেলের সাথে ফিটিংস হবে জিনিসটা। এটার দাম আমার 1200 টাকার মতন পড়েছে। সেকেন্ড, আমি মোবাইল মাউন্টটা দেখাচ্ছি সিমটেকের। তো এটার দাম পড়েছে আমার 1500 টাকা, কিন্তু অনলাইনে কত দাম সেটা তোমাদের একবার আমি দেখাই। ওপো আর সিমটেকের বললে জিনিসটার কোনো আলাদা কোনো ফিচার্স বা আলাদা কোনো কোয়ালিটিও সেম। তো বোবোর এটা এখানে দাম দেখাচ্ছে তোমার 2399 টাকা, আর আমি এটা কিনেছি অফলাইন থেকে, ওয়েলিংটন মার্কেট থেকে, তো এটা মাত্র 1500 টাকা। তো আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো নাম্বার, তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো, দোকানটার সাথে কন্ট্যাক্ট করে নিয়ে তোমরাও কিনতে পারো। এবার তোমাদের আমি এটা ওপেন করে দেখাই। খোল না রে ভাই। সো এই হচ্ছে আমাদের মোবাইল মাউন্ট, আর এর সাথে একটা কানেক্টার দিয়েছে, যেটা ওই হোল্ডারের সাথে লাগবে, এইভাবে জাস্ট এরকম। তো এটা খোলা সিস্টেম, পেছনে 3টে লক আছে। তো এই একটা, এই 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 খুলে গেল। এবারে তুমি তোমার মোবাইলটা এখানে দিয়ে দিতে পারো, এই দিয়ে দিলে। আর একটা জিনিস, এখানে একটা স্প্রিং টাইপসের আছে, যাতে মোবাইলটা ভেতরে দিলে না নড়ে, ওর অ্যাডজাস্ট মতন বসে যাবে, যার যেরকম মোবাইলের সাইজ। তো এই দিয়ে এই লক দিয়ে দিলাম। তো এর ওপরে তোমরা টাচও করতে পারবে, তো টাচ নেবে, সব নেবে, দেখতেই পাচ্ছ। তো এই হলো সেকেন্ড প্রোডাক্ট আমাদের। তো 3 নম্বর প্রোডাক্ট তোমাদের দেখাই। এটা একটা উইন্ডশিল্ড এক্সটেন্ডার। তো এটাও আমি কিনেছি মাত্র 1250 টাকা দিয়ে, কিন্তু অনলাইনের দামটা তোমাদের আমি দেখাই। অনলাইনে অ্যামাজনে দাম দেখাচ্ছে, দেখো একবার, আমি সেভ করে রেখে দিয়েছিলাম। অনলাইনে দেখো, এটার দাম দেখো, সেম জিনিস, ঠিক আছে, 2499, আমি 1250 টাকায় নিয়েছি। তো দেখাই তোমাদের জিনিসটা সেম কি না। তো দেখো ব্যাস জিনিসটা এই হচ্ছে উইন্ডশিল্ডটা, আর এর লকগুলো এই
এইভাবে ফিটিংস হয়, এই রকম টাইপসের। তো তোমাদের ফিটিংস করে আমি একেবারে গাড়িতে দেখাবো। 4 নাম্বার যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা 3-in-1 চার্জার। তো এই হচ্ছে চার্জারটা, আর চার্জারের এই দুটো সিস্টেম দিয়েছে। একটা তোমরা এইটা দিয়ে হ্যান্ডেলে লাগিয়ে নিতে পারবে, এই জিনিসটা দিয়ে হ্যান্ডেলের সাথে লাগবে। আর এই একটা জিনিস রয়েছে যেটা তুমি লুকিং গ্লাসের সাথে, এইটা লুকিং গ্লাসের সাথে ফিট হবে, এখানে এই জিনিসটা এইভাবে লাগিয়ে নিতে পারবে। তো এটা হচ্ছে 3টে সকেট আছে, এখানে দুটো আছে ইউএসবি, যেটা এও দেখাবে মিটার কত ভোল্টেজ শো করবে। আর এটা একটা সিগারেট সকেট বলে সামথিং, এই একটা রয়েছে, এটার কোনো কাজ নেই। আর এটা ফুললি ওয়াটারপ্রুফ, দেখো এটাও জাস্ট একটা রবার দিয়ে ঢাকা আছে, এর ওপর দিয়েই তোমরা টাচ করতে পারবে। আর এইগুলো যখন এই বন্ধ করে দিলে আর কোনো ওয়াটারপ্রুফ, পুরো জল ঢোকার কোনো ব্যাপার থাকে না। তো এই চার্জারটা নিয়েছে আমার 800 টাকা। তো এটার আমি দেখিয়ে দিই কত অনলাইনে দাম আছে। তো আমি সব সেভ করে রেখেছিলাম নেব বলে, কিন্তু ওখানে গিয়ে এত কমে পেয়েছি। এটা হচ্ছে 1699 টাকা। দেখো সেম, পুরো সেম, মিলিয়ে নিতে পারো, পুরো সেম প্রোডাক্ট, এখানে 1699 টাকা। তো ওয়েলিংটনে এগুলোর দাম এতই কম, তো শুধুমাত্র ওই দোকানটাতেই এত কম, অন্য কোথাও গেলে দাম বেশিই পাবে। তো 5 নাম্বার প্রোডাক্ট আমাদের এই হ্যান্ড গ্লাভসটা। তো দেখাই হ্যান্ড গ্লাভসটা তোমাদের। তো ওপরে একটা প্রোটেকশান আছে, এখানেও একটা প্রোটেকশান টাইপসের দেওয়া, সামনে গ্রিপ আছে, আর মোবাইল টাচ করার জন্য এটা কিছু একটা দেওয়া আছে, এটা জানি না কি বলে। তো এই হচ্ছে আমাদের গ্লাভস, দুটোই গ্লাভস। তো এটার দাম পড়েছে আমাদের 700 টাকা অনলাইনে। এবার তোমাদের দামটা দেখাই, দেখো আমি খুলে রেখে দিয়েছিলাম প্রোডাক্টটার লিঙ্ক, অনলাইনে দেখো সেম গ্লাভস, দেখতে পারো তোমরা, সেম। কত দাম? 1055 টাকা, আর এটা আমরা কিনেছি 700 টাকায়। চলো এবারে সব প্রোডাক্টগুলো বাইকে ফিটিংস করব, ফিটিংস করে তোমাদের দেখাচ্ছি। প্রথমে আমি পুরনো এই মোবাইল মাউন্টটাকে খুলে নেব। দাঁড়াও, প্রথমে আমি এটাকেই খুলে নিই, পুরো চাবিটাকে খুলে রাখি, এইটাকে খুলে নিয়ে নতুন মোবাইল মাউন্টটা ইনস্টল করব। কমপ্লিট মোবাইল মাউন্ট হোল্ডার সব। তো এবার দেখিয়ে দিই তোমাদের, আমি এই রাখলাম, আর এই রেখে দিলাম। এবারে তোমরা এরকমও করে নিতে পারো, এরকমও করে নিতে পারো, যেমন খুশি করে নিতে পারো। তো কমপ্লিট আমাদের মোবাইল মাউন্ট ইনস্টলেশন। সো এইটা আমি ফিটিংস করে নিয়েছি অ্যালাঙ্কি দিয়ে।
আর এটা এবারে উইন্ডশিল্ডের সঙ্গে ফিটিংস হবে। তো এইভাবে ওয়েট, এইভাবে। A few moments later. সো উইন্ডশিল্ড এক্সটেন্ডার লাগানো কমপ্লিট। এই লাগিয়েছি, অনেকটাই হাই হয়েছে, এই লুকস এসছে। আর এই হচ্ছে আমাদের মোবাইল হোল্ডার। আর লাস্ট এটা ফিটিংস করা বাকি আছে, কিন্তু এটা আমি পারবো না যেহেতু ওয়্যারিংয়ের কাজ। তো এটা আমাকে নিয়ে যেতে হবে গ্যারেজে। তো গ্যারেজে ফিটিংস করিয়ে এনে তোমাদের দেখাচ্ছি। 1 hour later. সো গাইজ, তো আমি আর সঞ্জুদা গিয়েছিলাম, চার্জারটা ফিটিংস করে নিয়ে আসলাম। দেখো একবার পজিশানটা কোথায় দিয়েছি। তো এই হচ্ছে চার্জারের পজিশান। এই সুইচ মারলে এখানে একটা স্ক্রিন আছে যেটা ব্যাটারির ভোল্টেজও দেখাচ্ছে। আর এখানে দুটো পোর্ট আছে, ইউএসবি পোর্ট আর এটা সিগারেট জ্যাক। তো এতটাই, বাকিগুলো তো আমি লাগিয়ে নিয়েছিলাম আগে। ফিটিংস সব কমপ্লিট। এই লুকস। তো এটা স্মোক করার ইচ্ছা আছে, দেখা যাক কতদূর কি হয়। তো এখানে এটাও অর্ডার দিয়েছি, টপ বক্সটাও অর্ডার দিয়েছি। টপ বক্সটাও আসবে, এখনও আসেনি, দেরি আছে। তো সেটারও ভিডিও তোমাদের আমি দেখাবো। প্রোডাক্টগুলো আমি যেখান থেকে নিয়েছি সেই দোকানের ফোন নাম্বার আমি দিয়ে দিচ্ছি, তোমরা পারলে কন্ট্যাক্ট করে নিতে পারো। আর এখানেই আমি আমার ব্লগটা শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। টাটা, টেক কেয়ার, বাই।